হেই গাইজ আসসালামু আলাইকুম, ওয়েলকাম করছি নতুন একটা অ্যাসেম্বল ভিডিওতে। দেখতে পাচ্ছ এখানে বেশ কিছু কালারফুল টয় ভেহিকলসের পার্ট রয়েছে, আর এই পার্টগুলোকে আজকে আমি একে একে জোড়া লাগাবো বা অ্যাসেম্বল করব, দেন তোমাদের সাথে পরিপূর্ণভাবে ইন্ট্রোডিউস করিয়ে দিব। তো ফ্রেন্ডস, চলো আমরা মূল ভিডিওটা শুরু করি। তো ফ্রেন্ডস, প্রথমেই যেই টয়ের পার্টসটা আমি হাতে নিয়ে নিচ্ছি, এটা কিন্তু একটা কালারফুল টয় ভেহিকলসের পার্ট, আর এটা কিন্তু একটা ট্রাকের বডি পার্টস, তোমরা কিন্তু দেখেই বুঝতে পারছো। তো ফ্রেন্ডস, এটাকে আমি প্রথমেই অ্যাটাচ করার জন্য এই পার্টটাকে হাতে নিয়ে নিয়েছি। এটার সাথে কালার কিন্তু সেমই রয়েছে, সেম কালারের দুইটা পার্ট। তো আমি এটাকে পজিশন ওয়াইজ প্রথমেই বসিয়ে নিচ্ছি, আর এটাকে ফিক্স করার জন্য এখানে আমাকে একটা স্ক্রু দিতে হবে। দেখো, খুবই চমৎকার। আর এখানের এই স্ক্রুটাকে টাইট করার জন্য আমি এই সেটআপ থেকে একটা স্ক্রু ড্রাইভারকে নিয়ে নিলাম। ওয়াও, অলরেডি কিন্তু আমি টাইটও করে ফেলেছি এই দুইটা পার্টকে, আর খুব মজবুতভাবে কিন্তু ফিক্স হয়ে গিয়েছে। আর এবার যেই লোয়ার পার্টটা রয়েছে, সেই লোয়ার পার্টটাকেও কিন্তু আমি হাতে নিয়ে নিয়েছি। এটার মধ্যে 6টা হুইল তোমরা দেখতে পাচ্ছ, বা 6টা চাকা তোমরা দেখতে পাচ্ছ। তো এটাকেও আমি পজিশন ওয়াইজ বসিয়ে ফেলবো। দেখো, এখানে কিন্তু একটা লকের মতো রয়েছে, আর ঠিক পেছন দিকে সেম একটা লকের মতো। আর এবার কিন্তু প্রেস করলে এই গার্ডগুলোতে আটকে গেল। খুবই চমৎকার একটা কালারফুল ট্যাঙ্ক ট্রাক। দেখো, অয়েল ফিলিং ট্যাঙ্ক ট্রাক, 6টা চাকার সাথে খুবই আই ক্যাচি কালারের সাথে এই ট্যাঙ্ক ট্রাকটি রয়েছে। তো এটাকে আমি রাখছি। এবার কিন্তু আমি সেকেন্ডলি আরও একটা টয়ের পার্টসকে হাতে নিয়ে নিচ্ছি। এটাও কিন্তু একটা ট্রাক ভেহিকলসের পার্ট, আর আজকে সবগুলো টয়েসই কিন্তু ট্রাক ভেহিকলসের পার্ট। দেখো, এটাও কিন্তু খুবই চমৎকার একটা কালারের সাথে, একটু ডিপ গ্রিন টাইপের কালারের সাথে রয়েছে। তো এটার যেই একটা পার্ট রয়েছে, সেটাকে কিন্তু এখন আমি ফিক্স করব। দেখো, এটার এই পার্টসটাকে আমি কিন্তু পজিশন ওয়াইজ বসিয়ে ফেলবো। দেখো, এখানে কিছু লক রয়েছে, এই লকগুলোকে আমার চেপে ফিক্স করে দিতে হবে। আর সেম এইখানটাতে একটা স্ক্রু রয়েছে, সেই স্ক্রুটাকে আমার কিন্তু দিয়ে দিতে হবে এখানে। এখানে দিয়ে আমার কিন্তু টাইট করে ফেলতে হবে এই স্ক্রুটাকে। দেখো, এখন কিন্তু খুব মজবুতভাবে এই দুইটা পার্ট কিন্তু ফিক্স হয়ে গিয়েছে অলরেডি। আর এখন আমার এই লোয়ার পার্টের যেই অংশটা রয়েছে, সেটা হাতে নিয়ে এখানে পজিশন ওয়াইজ বসিয়ে ফিক্স করে দিতে হবে। তো ফ্রেন্ডস, এটাকে আমি এখানে ফার্স্টেই পজিশনে বসিয়ে নেওয়ার ট্রাই করব। দেখো, এখানেও কিন্তু কিছু লকের মতো রয়েছে বা গার্ডের মতো রয়েছে, সেই গার্ডগুলোতে আমি কিন্তু এটাকে বসিয়ে ফেলার ট্রাই করব। দেখো, জাস্ট এটাকে পজিশনে বসিয়ে ফেলতে হবে, আর তারপরেই কিছু স্ক্রু দিয়ে এটাকে কিন্তু মজবুতভাবে ফিক্স করে দিতে হবে আমার। তো আমি কিন্তু অলরেডি পজিশন ওয়াইজ বসিয়ে ফেলেছি, আর এবার জাস্ট এই চারদিকে কিছু স্ক্রু দিব, সেই স্ক্রু দিয়ে কিন্তু এটাকে ফিক্স করে ফেলবো। দেখো, আমি সামনের দিকে দুইটা স্ক্রুকে কিন্তু দিয়ে দিয়েছি, আর এবার কিন্তু স্ক্রু দুইটাকে টাইট করে ফেলবো। সেমভাবে আমি পেছন দিকে আরও দুইটা স্ক্রু দিয়ে দেন কিন্তু টাইট করে ফেলবো। দেখো, ওয়াও, অসাধারণভাবে এই লোয়ার পার্টটাকে কিন্তু আমি পজিশন ওয়াইজ ফিক্স করে ফেললাম। আর এখন কিন্তু জাস্ট মিসিং থেকে গিয়েছে হুইলগুলো। তো একে একে প্রতিটা হুইলকে কিন্তু আমি ফিক্স করে দেওয়া ট্রাই করব। দেখো, তো আমি কিন্তু এই হুইলগুলোকে এটার সাথে ফিক্স করে দিব। প্রথমেই আমি দুইটা হুইলকে দুই দিক থেকে চেপে ধরে ফিক্স করার ট্রাই করব। দেখো, চমৎকারভাবে আমি কিন্তু দুইটা হুইলকে ফিক্স করে ফেলেছি অলরেডি। আর এবার কিন্তু সেমভাবে আমি এখানেও আরও দুইটা হুইলকে ফিক্স করব। যেহেতু এটা একটা 6 হুইলার ট্রাক হতে যাচ্ছে, তাই 6টা চাকাকে আমার অ্যাটাচ করতে হবে এই ভেহিকলটার সাথে। দেখো, অলরেডি কিন্তু আমি কমপ্লিট করে ফেলেছি এই ডাম্প ট্রাকটিকে। আর এটা কিন্তু একটা মিলিটারি কালার কম্বিনেশনে প্রস্তুত করা হয়েছে বা তৈরি করা হয়েছে। দেখো, এই কালারটা কিন্তু দেখে মনে হচ্ছে যে এটা একটা মিলিটারি ট্রাক, একটা ডাম্প ট্রাক। কনস্ট্রাকশন মিলিটারির কাজে কিন্তু ব্যবহৃত হয়ে থাকে এই কনস্ট্রাকশন ডাম্প ট্রাকটি। খুবই অসাধারণ কালার রয়েছে, আর খুবই চমৎকার। চিপ প্লাস্টিকের হলেও দেখতে কিন্তু খুবই সুন্দর। তো এটাকে কিন্তু আমি এখন এখানে রাখবো। আর তারপরে কিন্তু এই ট্রাক্সের পার্টটা আমি নিয়ে নিচ্ছি হাতে। দেখো, এটাও কিন্তু খুবই চমৎকার একটা ট্রাকের পার্ট, খুবই কালারফুল একটা ট্রাকের পার্ট, খুবই কোয়ালিটিফুলও দেখে মনে হচ্ছে। দেখো, আর এবার কিন্তু আমি এই পার্টটাকে ফিক্স করব, আর তার সাথে কিন্তু আমার এখানে আরও একটা পার্টকে ফিক্স করতে হবে। তো আমি এই পার্টটাকে এখানে রেখে
আমি কিন্তু এই দুইটা পার্টকে আগেই ফিক্স করে ফেলবো। দেখো এটাকে কিন্তু আমি এই পজিশনে দিয়ে এখানে একটা স্ক্রুর মাধ্যমে টাইট করে ফিক্স করে দিতে হবে। তো আমি অলরেডি স্ক্রুটাকে এখানে দিয়ে দিচ্ছি ফ্রেন্ডস, আর এবার কিন্তু স্ক্রুটাকে টাইট করে ফেলবো। আর ঠিক এবার আমি কিন্তু এই দুইটা পার্টকে এখানে ফিক্স করব। দেখো পজিশন ওয়াইজ প্রথমেই বসিয়ে ফেলেছি, আর এবার কিন্তু এটার মধ্যে যে স্ক্রুগুলো রয়েছে সেই স্ক্রুগুলোকে নর্মালি দিয়ে টাইট করে ফিক্স করে ফেলবো। দেখো আমি কিন্তু এই স্ক্রু হোলের মধ্যে স্ক্রুগুলোকে দিয়ে দিচ্ছি। দেখো প্রতিটা স্ক্রু হোলে কিন্তু আমি অলরেডি স্ক্রু দিয়ে দিলাম, আর এবার কিন্তু টাইট করে ফেলবো। খুবই চমৎকারভাবে, খুবই মজবুতভাবে কিন্তু আমি এই পার্টগুলোকে অলরেডি ফিক্স করে ফেলেছি। এখন জাস্ট এই এক্সকাভেটর ট্রাকটির মধ্যে যেই হুইলগুলো বাকি থেকে গিয়েছে সেই হুইলগুলোকে কিন্তু আমি ফিক্স করে দিব একে একে। দেখো প্রথমেই কিন্তু আমি এই দিকটাতে এই সামনের দিকের পেছন দিকের যে হুইল রয়েছে সেগুলোকে ফিক্স করে দিচ্ছি। দেখো আমার ওই ট্রাকটার নিচে কিছু হুইল পড়ে গিয়েছে, সেই হুইলগুলোকে আমি এখন এই দিকটাতে প্রথমেই নিয়ে নিচ্ছি। আমি অলরেডি 4টা হুইলকে ফিক্স করে দিয়েছি, আর লাস্ট 2টা হুইল রয়েছে সেই 2টা হুইলকে এখন এখানে ফিক্স করে দিব। ওয়াও, টোটালি কমপ্লিট করে ফেললাম এই এক্সকাভেটর ট্রাকটিকে অ্যাসেম্বল করা। দেখো এখানে কিন্তু এই পার্টটার মাধ্যমে এই এক্সকাভেটর ট্রাকটিকে কন্ট্রোল করা যায়। এক্সকাভেটরের যেই মেইন পার্টটা রয়েছে যেটা দিয়ে এক্সকাভেট করা হয় সেই পার্টটা কিন্তু এটা। খুবই কালারফুল 6 হুইলার, 6টা চাকার সাথে একটা কনস্ট্রাকশন এক্সকাভেটর ট্রাক। খুবই ইউনিক আর খুবই কোয়ালিটিফুল কিন্তু এই এক্সকাভেটর ট্রাকটি 6 হুইলার। তো এটাকে কিন্তু আমি এখন এই দিকটাতে রেখে দিব। আর সর্বশেষ যে ট্রাকের পার্টসটা রয়েছে সেই ট্রাক ভিকেলটাকে এখন আমি হাতে নিয়ে নিচ্ছি সেই পার্টসটাকে। তো এটা কিন্তু খুবই কালারফুল। তো প্রথমেই কিন্তু আমি এই সামনের দিকের এই পার্টটাকে ফিক্স করে নিব। দেখো ফ্রেন্ডস এখানে কিন্তু 2টা গার্ড রয়েছে, সেই গার্ড 2টাতে জাস্ট প্রেস করে আমি এটাকে ফিক্স করে দিলাম। আর এবার কিন্তু একে একে হুইলগুলোকে আমি ফিক্স করে ফেলবো প্রতিটা হুইলকে। দেখো ওয়াও, দুই দিক থেকে যখন আমি চাপ দিচ্ছি তখন কিন্তু আরও মজবুতভাবে হুইলগুলোকে ফিক্স করা যাচ্ছে। এদিকে কিন্তু আরও হুইল রয়েছে। দেখো আমি কিন্তু সেমভাবেই চেপে 2টা হুইলকে ফিক্স করে দিচ্ছি। আর এবার কিন্তু সর্বশেষ যে 2টা হুইল রয়েছে সেই 2টা হুইলকেও ফিক্স করে দিলাম। আর এবার কিন্তু বাকি থেকে গিয়েছে এই পার্টটা। আর আমি আন্তরিকভাবে দুঃখিত যে এখানে একটা পার্ট মিসিং থেকে গিয়েছে এই ট্রাকটার। অ্যাকচুয়ালি আমি এটা জানি না এটা কোথায় রয়েছে, তাই আমি এই পার্টটাকে ফিক্স করতে পারছি না। যদি এই পার্টটা থাকতো হয়তো বা এটাকে এভাবে দিয়ে এখানে এই পার্টটার সাথে ফিক্স করে দিতে হতো। তো আমি খুবই দুঃখিত, আই এম সরি, আমি এই পার্টটাকে ফিক্স করতে পারছি না। তো হোপফুলি তোমরা আমার ভিডিওটাকে এনজয় করেছো, প্রতিটা টয় ভেহিকলসকে অ্যাসেম্বল করা এনজয় করেছো। যদি এনজয় করে থাকো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে আমার চ্যানেলটাকে নতুন হয়ে থাকলে। দেখা হবে পরের ভিডিওতে, বাই বাই।